আশিক ডিল স্টোরে আপনার সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাতে চলেছে একটি পুরাতন ছাদ, যেটা অর্ধেক ভাঙা পড়বে আর অর্ধেক থেকে যাবে। তো অর্ধেক ভাঙা পড়বে, অর্ধেক থেকে যাবে, সেক্ষেত্রে আপনাকে প্রথমে ব্লেড মেশিন দিয়ে প্রথমে ছাদটাকে দুভাগে ভাগ করে দিতে হবে। তো আপনাদেরকে সেটাই আজ দেখাবো। তো আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলটা অল করে রাখুন। আর আপনাদের কোনো রকম ঢালাই কাটা এবং ভাঙার প্রয়োজন থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার প্রতিটা ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।